হাই ফ্রেন্ডস, আজকে আমাদের ব্লগের বিষয় হচ্ছে ব্লুটুথ ডিভাইস যেটি আমরা আজকাল বিভিন্ন আমাদের অডিও সার্কিটে ব্যবহার করে থাকি অ্যাম্পের সাথে। আমাদের যে মূল সমস্যাটা হয় কি, যে আমাদের অ্যাম্পগুলো আজকাল ট্রানজিস্টার অ্যাম্প হচ্ছে বা এসটিকে যেটাই দিয়ে হোক, এগুলো সাউন্ড কোয়ালিটি যথেষ্টই ভালো, বা আমরা অ্যাডাপ্টার সব কিছুই ভালো লাগানোর পর পুরো অ্যাম্পটা রেডি হওয়ার পর দেখা যাচ্ছে পুরো সেট আপটা তো খুবই সুন্দর হচ্ছে, কিন্তু এবার আমাদের প্রয়োজন হয় কি ব্লুটুথ দিয়ে, যাতে ফোন দিয়ে আমরা জিনিসটা চালাতে পারি। তো এবার কি হয়, বাজার থেকে আমরা ব্লুটুথটা কিনে আনার পর যখন চালানো হয়, তখন হয় কি সব কিছুই ভালো চলতে থাকে, কিন্তু একটা বড় সমস্যা হয়ে দাঁড়ায় প্রায়, যেটা হচ্ছে আমরা ব্লুটুথটা যেহেতু 5 ভোল্টে চলে, 5 ভোল্ট সচরাচর আমরা অ্যাডাপ্টার কিনি না, বা কিনলেও একটা সমস্যা হয়, অথবা যদি 12 ভোল্ট বা 24 ভোল্ট থেকেও দিই, আমরা কি করি 8805 আইসি দিয়ে এটিকে 5 ভোল্ট বানিয়ে তারপর এটিকে পাওয়ার দেই। তো 8805 দিয়ে বা 5 ভোল্ট অ্যাডাপ্টার যেটাই হোক, সুন্দর করে রেকটিফাই করার পর বড় বড় ক্যাপাসিটারও যদি দেই, তারপরেও কি হয়, ব্লুটুথে কানেকশন দেওয়ার পর একটা শব্দ করতে থাকে, সাইলেন্টলি হালকা একটা শব্দ করে, অনেকটা রেডিও সিগন্যালের মতো এরকম টিপ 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 করে একটা শব্দ হতেই থাকে। তো এই জিনিসটা কি হয়, আমাদের যদি কোনো কাস্টমারকে আমরা বানিয়ে দিই, তখন হচ্ছে এটির আমাদের মানে কাজের কোয়ালিটি নিয়ে কিন্তু প্রশ্ন তোলে তারা, যে কি তৈরি করলেন আপনি। আর নিজের জন্য তৈরি করলেও একই ব্যাপার, যে আমরা সন্তুষ্ট হতে পারি না এই কোয়ালিটির উপরে। এখন এটি নিয়ে আপনি অনেক ঘাটাঘাটি করবেন, পাওয়ার সাপ্লাই চেঞ্জ করবেন, রেকটিফায়ার নতুন দিবেন, ক্যাপাসিটার বড় দেবেন, কিন্তু কোনোটাতেই আপনার এই সমস্যার সমাধান হইতে যাবে না। আপনি অ্যাডাপ্টার থেকে ফুল ব্রিজে করবেন, হাফ ব্রিজে করবেন, কোনোটাই অনেক সময় সমাধান পাবেন না। আমিও এই সমস্যাটা পড়েছিলাম। তো আমি কয়েকজন আমার ইলেকট্রিক লোকের কাছে সমাধান চাইলাম, কিন্তু তারা আসলে ওইভাবে সমাধান দিতে চাইলো না বা দিল না। বেসিক্যালি এনাদের হচ্ছে আসলে টাকা না দিলে তো তারা সমাধান দিবে না, বা তারা টাকার জন্য কাজ করে। তো যাই হোক, আমি এই জিনিসটার কিভাবে সমাধান পেয়েছিলাম সেটি তোমাদের সঙ্গে শেয়ার করবো ফ্রেন্ডস, যাতে করে তোমরাও এই বড় সমস্যাটা থেকে মুক্তি পেতে পারো। তো চলো আমাদের ডেস্কের দিকে আমরা যাই এবং সেখানে আমাদের ব্লুটুথটাকে দেখি। এখন দেখতে পাচ্ছ যে এখানে একটি ব্লুটুথ ডিভাইস রয়েছে চালু অবস্থায়। সামনে ব্লুটুথের লেখা আছে, এই পাশে সুইচ আছে। এটি একটি হাতে বানানো বডি। বাজারে যে আমরা প্লাস্টিকের পাইপ পেয়ে থাকি, পাইপকে কেটে হিট দিয়ে এই বডিটা বানানো হয়েছে। তো চলো বন্ধুরা, এর ভিতরে কি কি কাজ করা হয়েছে সেটা আমরা দেখে নেই। এখানে দেখতে পাচ্ছ যে এটি ব্লুটুথের বডি, আর ভিতরে একটা যেটি সার্কিট দেখতে পাচ্ছ, এটি হচ্ছে চার্জারের সার্কিট, যেটা আমাদের ফোনের চার্জার। এটিও 5 ভোল্টে থাকে। তো এটি খুব ভালো একটা সার্ভিস দিচ্ছিল না, চার্জ করতে অনেক সময় নিচ্ছিল, স্লো হয়ে গিয়েছিল। কিন্তু আমাদের এই ব্লুটুথের জন্য এটি পারফেক্ট। আমরা এই চার্জারটির 5 ভোল্টকে ব্লুটুথের পাওয়ার সাপ্লাইতে দিয়ে দিয়েছি, এবং এটিকে এবং এর যে অডিও আছে, অডিওটা আমরা জাস্ট আউটপুট করেছি। এটাই আমাদের হচ্ছে সলিউশন। অর্থাৎ বন্ধুরা, 5 ভোল্ট এসএমপিএস টাইপের যে কোনো পাওয়ার সাপ্লাই থেকে যদি আপনি সাপ্লাই দিয়ে থাকেন, তাহলে আপনি পিওর ডিসি ভোল্ট পাবেন। এটি হচ্ছে বড় বিষয়। তো চলুন আমাদের স্টুডিওতে আবার ফিরে যাই। তো বন্ধুরা, দেখলেন যে এখানে সমাধানের জন্য বেসিক্যালি ব্লুটুথ ডিভাইসে পাওয়ার সাপ্লাই যে সমস্যাটা, এটাই হচ্ছে বড় সমস্যা। বেসিক্যালি ব্লুটুথের সমস্যা না, এটি পাওয়ার সাপ্লাই যখন ইন হয়, তখন যদি হালকাও এসি ওয়েভ থেকে যায়, তো এটি অনেক বড় সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। আপনি যদি এই ব্লুটুথকে 5 ভোল্ট অথবা 6 ভোল্টও নেয়, এই ব্যাটারি থেকে পাওয়ার সাপ্লাই দিয়ে থাকেন, তখন দেখবেন যে এটি কিন্তু খুব সুন্দর কাজ করতেছে, কোনো নয়েজ আসে না। কিন্তু সবসময় তো আমরা ব্যাটারি দিয়ে রাখতে পারি না। তো পিওর ডিসি দেওয়ার আর একটা অন্যতম উপায় হচ্ছে আপনার এই এসএমপিএস টাইপের পাওয়ার সাপ্লাই। আপনি যদি বাজারে যে এলইডি বাল্ব বিক্রি করে যে দোকানগুলোতে, সেখানে যেও যদি 5 ভোল্টের এসএমপিএস পাওয়ার সাপ্লাই চান, দিবে। ছোট ছোট পাওয়ার সাপ্লাই হবে, এতটুকু ছোট পাওয়ার সাপ্লাই হবে।
আর যদি আপনি এটি ঝামেলা মনে করেন তাহলে বাসা বাড়িতে যে আপনার পুরনো যে ফোনের চার্জার রয়েছে, সমস্ত চার্জারই প্রায় 5 ভোল্টই হয়, এর উপরে হয় না সচরাচর। দেখা গেলো যেটি তেমন আর ভালো চার্জ দিচ্ছে না বা চার্জ দিলে অনেক সময় হচ্ছে, এই ধরনের সার্কিট হলেও চলবে। এটিকে আপনি আপনার ব্লুটুথে দিয়ে দিন। এতে করে কি হয় যে এই এসএমপিএসগুলো আর অ্যাডাপ্টারের মধ্যে অনেক বড় একটা ডিফারেন্স আছে। সেটি হচ্ছে অ্যাডাপ্টার এসি থেকে পাওয়ার নেয়, নিয়ে আপনাকে স্টেপ ডাউন করে আপনার সার্কিটে দেয়। তো যতই আপনি এটিকে ফিল্টার করেন তারপরেও এর মধ্যে কিন্তু এসি ওয়েভ কিছুটা থেকে যায়, 100% অ্যাকুরেট হয় না। আর এই ব্লুটুথ ডিভাইসগুলো হচ্ছে অনেক সূক্ষ্ম হয়, এই সামান্য যে রিপলিং থাকে এইটাতেও কিন্তু ও এটা ক্যাচ করে ফেলে এবং এই নয়েজটা তৈরি করতে থাকে। অন্যদিকে এসএমপিএসগুলো কি হয়, এসএমপিএসগুলো হাই ভোল্টেজ নেয়, হাই ভোল্টেজ নিয়ে আবার ডাউন করে ফেলে, ডাউন করে এটিকে আবার আপ করে সেটিকে তারপরে সার্কিটের প্রয়োজন অনুযায়ী 5 ভোল্ট বা 6 ভোল্ট আবার ডাউন করে সাপ্লাই দিতে থাকে। অর্থাৎ মেইন লাইনের পাওয়ারের সাথে ডিরেক্টলি এর কোনো সম্পর্ক থাকে না, যে কারণে মেইন লাইনের যে ওয়েভ বা নয়েজটা, এই নয়েজটা এই সার্কিটে আসতে পারে না, এবং ব্লুটুথ এই কারণে এটির সঙ্গে খুব ভালোভাবে কাজ করে। তো বন্ধুরা, আমার এই সাজেশনটা তোমাদের কেমন লাগলো তোমরা জানাও। তোমরাও যদি ব্লুটুথে এই সমস্যায় পড়ে থাকো এবং এইভাবে সমাধান পেয়ে থাকো জানাও, অথবা অন্য কোনো উপায়ে যদি এই সমাধান পেয়ে থাকো তাও আমাকে জানাও কমেন্টে। আর লাইক সাবস্ক্রাইব করতে তো কষ্ট হবে না খুব বেশি, অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করো এবং আমাকে আরও উৎসাহ দেবে। বাই।